আপনার রেগদারের চোখটা দেখুন, এরকম রেগদার কিন্তু চট করে সচরাচর দেখা যায় না। ফিমেলের ভাইব্রেশন আর স্ট্যান্ডিংটা দেখুন, কত সুন্দর কোয়ালিটির পায়রা। এই আন্ধ্রা লাল সিরা পেয়ারটা যদি কেনেন, আপনাকে বাচ্চা উনি ফ্রি দিয়ে দেবেন। এটা কিন্তু একজন আমাদের কলকাতার নামী ওস্তাদের ঘরের জেনারেশন, পিওর আন্ধ্রা লাল সিরা। চোখটা আপনাদের দেখাচ্ছি, কেউ কারোর থেকে কম যায় না, মঙ্গলগিরি লাল সিরা আন্ধ্রা। দেখে নিন, পায়রা পায়ে ট্যাগ লাগানো আছে, তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এই পায়রা কিন্তু থাকবে না। দেখুন আপনারা কাটা ডানা নিয়ে পায়রাগুলো কোথায় চলে গেছে। हेलो टू ऑल पिजन लवर्स, मैं पीएनटी सुभाषिश चैन से, मैं सुभाषिश कोलकाता से। कुछ आंध्रा कबूतर सेल है और कुछ मद्रासी, अच्छे क्वालिटी के, मतलब उस्तादों के घर का नस्ल का कबूतर है, लेकिन ये लोकल सेल है, बाहर डिलीवरी नहीं कर सकते। अगर कोई भाई आ सकते तो ही कॉन्टैक्ट कीजिएगा। आप मेरे पीछे देख सकते हो रोड है, रोड की वजह से थोड़ा सा नॉइज आएगा, इसके लिए माफी चाहता हूँ। लेकिन सबके लिए एक सरप्राइज है, एक टिप्स या कह ले ट्रिक्स देने वाला हूँ इस वीडियो पे। आप जहाँ से भी मेरी वीडियो देख रहे हैं ध्यान से देखिएगा। कबूतर दिखाने से पहले आप सबको एक ट्रिक दिखाने वाला हूँ, जो बड़े बड़े कबूतरबाज या उस्ताद भी किसी को नहीं दिखाते या नहीं बताते। ये ट्रिक भी मैंने किसी से सीखा था, जो हम सब कबूतरबाजों के लिए बहुत असरदार या कारीगर साबित होगा। इस वीडियो को आप देखिए ध्यान से, वो पैटर्न मैं दिखाने वाला हूँ। तो अगर चैनल पे आप नए हैं तो प्लीज मेरा चैनल पिजन टिप्स सुभाषिश को सब्सक्राइब करके बेल आइकन को जरूर क्लिक कीजिएगा, ताकि जब भी कोई नया वीडियो अपलोड करूँ उसका नोटिफिकेशन आपके फोन पे पहुँच जाए। तो जैसे मैंने कहा था कि एक सीक्रेट टेक्निक दिखाने वाला हूँ जो आप सबके काम आएंगे, वो है ये टेक्निक। आप कहेंगे इसमें नया कौन सी चीज़ है, ये तो एक दरवाज़ा है, ये कबूतर के लॉफ्ट का दरवाज़ा तो है, लेकिन इसमें कुछ सीक्रेट ट्रिक है जो शायद आप नहीं जानते। ध्यान से देखिए, ये ट्रिक आपके बहुत काम आने वाला है। ये जो दरवाज़ा है, ध्यान से नोटिस कीजिए, इसका पैटर्न थोड़ा अलग से बनाया गया था, ये मैंने अपने घर पे भी ऐसे ही बनाया था। ये जो टेक्निक या मेथड, ये मेरा नहीं है, ये हमारे एक पहचान वाले हैं जो प्रशांत भाई, जिनका मैंने वीडियो बनाया था कबूतर सेल का, जिसको हम खोखा बाबू बोलते हैं, उनसे मैंने सीखा था। वो इस तरीके से लॉफ्ट का दरवाज़ा बनाया था। तो क्या ये ठीक है, मैं आपको डिटेल्स में दिखाता हूँ। ये अभी जो ये घर है लॉफ्ट, नया कंस्ट्रक्शन किए हैं, पहले इनका वीडियो बना था, वहाँ पे कहा गया था कि ये घर ये बड़ा करने वाले हैं, क्योंकि पहले जो उन्होंने घर बनाया था तब मेरे साथ उनका पहचान नहीं था, तो उनको मैंने थोड़ा टिप्स दिया था, उसी के हिसाब से घर को थोड़ा मॉडिफाई किए, थोड़ा सा बड़ा किए। लेकिन ये वीडियो अलग से बनाऊंगा कभी, और वो वीडियो पूरा हिंदी पे ही बनाऊंगा। लेकिन यहाँ पे सीखने और समझने वाली बात ये है कि देखिए, ये एक दरवाज़ा है, लेकिन ज़्यादातर क्या होता है, दरवाज़ा जो बनता है यहाँ से ज्वाइन किया जाता है घर के अंदर से, ठीक है। ये मान लीजिए पिलर है, ईंट का पिलर, और यहाँ पे दो क्लम लगाया जाता है, यहाँ पे एक और यहाँ पे एक, लेकिन ये तरीका थोड़ा अलग किया गया है, इसको हमने यहाँ से बाहर से ज्वाइन किया। ध्यान से देखिए, ऐसा ट्रिक आपने कहीं पे नहीं देखे होंगे, चाहे वो कोई बड़ा कबूतरबाज हो, उस्ताद ने भी शायद ऐसा दरवाज़ा बनाया होगा। अभी ये हाल ही पे रिसेंट किया है, अभी इसका मतलब क्या कहे, प्राइमर करना बाकी है, पेंट करना बाकी है, ज़्यादा दिन नहीं हुआ, 7 से 8 दिन पहले इसको ज्वाइन किया गया था। जो ग्रिल वाला, मतलब ये रॉड आयरन का जो भी दरवाजे बनाते हैं, उनको मेरा ये वीडियो दिखाएगा। ज्वाइन देखिए किस तरीके से किया गया है, और दरवाज़ा बाहर की तरफ है। क्यों बाहर की तरफ है, अगर कबूतर चाहे तो यहाँ पे बाहर आके बैठ सकते हैं। ज़्यादातर क्या होता है, अगर दरवाज़ा अगर आप भीतर के अंदर करोगे तो ये पैसेज ब्लॉक हो जाता है। और मैंने उनको कहा था ये जो पैरापिट है थोड़ा बड़ा करने के लिए, और यहाँ पे और एक ईंटा चढ़ेगा, मतलब ये और भी हाइट बढ़ेगा। जैसे मैंने रेसिंग पिजन किंग ऑसिम मंडल जी का वीडियो में दिखाया था, ये पैरापिट और थोड़ा सा ऊँचा किया जाएगा, ताकि अगर बारिश हो, बारिश का पानी यहाँ पे अंदर ना जाए, और सर्दी के टाइम पे या सुबह जब यहाँ पे सनलाइट आता है, अभी जब वीडियो बनाने आया हूँ, अभी सन घूम चुका है, सूरज का जो डायरेक्शन है वो घूम चुका है, तो सुबह के टाइम पे यहाँ पे रोशनी आता है, तो कबूतर यहाँ पे बैठा रहता है। ये कबूतर के लिए बहुत एक अच्छी चीज़ है। ये गया एक सिस्टम, आप देख लीजिए दरवाज़ा क्या हो रहा है कि बाहर की तरफ ऐसे बंद होगा। ये गया, और इसका जो हैज बोल्ट है, जो हम बंगाली पे ढांसा कहते, इसको ऐसे बंद किया जाएगा, ठीक है, बाहर से इसको किया गया है। ज़्यादातर क्या होता है, दीवार के यहाँ पे छेद किया जाता है, लेकिन यहाँ पे जो ये छेद है, ये भीतर के अंदर, मतलब यहाँ पे अभी एक भीतर के अंदर हैशबोर्ड लगाना बाकी है। अगर आप कबूतर के घर के अंदर जाते हो तो भीतर से जाके ऐसे ढांचा आप लगा सकते हो, हैशबोर्ड ऐसे लगा देंगे तो दरवाज़ा नहीं खुलेगा। और बाहर से क्या है, यहाँ पे ऐसे उन्होंने ऐसे लगा दिए, फिर ताला लगा देंगे, नीचे एक डोर है, यहाँ पे भी ताला लगा देंगे। और भाई ने थोड़ा मजबूती से ये दरवाज़ा बनाया, क्योंकि यहाँ पे चोरी का बहुत प्रॉब्लम है, ताकि दरवाज़ा कोई काट ना पाए, तोड़ ना पाए। पहले आप में से जिन्होंने ये वीडियो देखे थे शायद जानते होंगे, ये घर था थोड़ा सा छोटा सा, और सिस्टम वाला बहुत ही ख़राब था, छोटा सा लकड़ी का एक दरवाज़ा था। तब ये भाई मुझे नहीं जानते थे, मेरे चैनल के साथ वो नहीं जुड़े थे, फिर उन्होंने मेरे चैनल को सब्सक्राइब किए, मुझसे कबूतर भी खरीदे, मेरे साथ बात हुआ, तो मैंने उनको ये आइडिया था इस तरीके से बनाने के लिए। तो आप लोग देख लीजिए, अभी भी काम बाकी है। तो मैं आया था इनके घर पे ये सेल वीडियो शूट करने के लिए, सोचा ये वाला ट्रिक आप लोगों को दिखाऊं, क्योंकि ये बहुत ज़रूरी है। मैंने भी बहुत सारे लोगों का वीडियोस देखे हैं, बड़े बड़े कबूतरबाज, बड़े बड़े उस्तादों का वीडियो देखा, लेकिन इस तरीके का जो पैटर्न है दरवाज़ा बनाने का, किसी ने नहीं किया। और इसके लिए हमारे जो खोखा बाबू है, प्रशांत भाई, उनको
शुक्रिया धन्यवाद करना चाहूँगा, उन्होंने मुझे ये ट्रिक बताया था। ये दरवाज़ा बनाने का टेक्निक आप लोगों को कैसा लगा कमेंट करके ज़रूर बताएगा। এই দাদা আমার শুভাশিসের ভিডিও দেখে আমার কাছ থেকে পায়রা নিতে এসছে। আপনি দাদা কোথা থেকে এসছে? নবদ্বীপ। নবদ্বীপ থেকে নিতে এসছে, উনি নদিয়া থেকে এসছে। ওনাকে চারখানা পায়রা দিয়েছি, দুটো কালাঙ্কা স্টার কালাঙ্কা দিয়েছি আর দুখানা দিয়েছি একদম ফুলশিরা পায়রা দিয়েছি। ওনার বাচ্চা ঘরে ছিল, উনি বলছে আমি বাচ্চা সমিতি নেবো, কেননা বাচ্চা দিয়ে আমি ওনার হ্যান্ড ফিডিং করিয়ে উনি বড় করতে পারবো। তা দাদা আপনার যে পায়রা দেখলেন বা নিলেন, আপনার কি পছন্দ হয়েছে? পায়রা ভালো লেগেছে আপনার? तो यही है वो भाई, जैसे मैंने कहा था अगर आप यहाँ पे आ सकते हैं तो इनसे कांटेक्ट कीजिएगा। और पहले जो भी मैंने वीडियो बना था इनका, बिहार से भी भाई आए थे कुछ और उड़ीसा झारखंड से भी आके लेके गए थे मेरी वीडियो देख के, अगर इनके पास आ सकते हैं तो इनसे कांटेक्ट कीजिएगा। और पहले जो भी इनके कबूतर थे बहुत अच्छे रिस्पॉन्स मिले सबसे, और इसके लिए थैंक यू सो मच। ये लोकल सेल है इसलिए वीडियो में बंगाली पे कंटिन्यू करता हूँ। नमस्कार, कैमन आचो? ভালো আছি, সবাইকে নমস্কার। আচ্ছা ধন্যবাদ। আর আগে যে পায়রার ভিডিও বানানো ছিল সেই পায়রাগুলো কি সব সেল হয়ে গেছে? ওগুলো সব এক ঘন্টার মধ্যেই সেল হয়ে গেছে, পাঁচ ঘন্টা তো অনেক দূরে থাকুক, এক ঘন্টায় সেল হয়ে গেছে। মানে লাস্ট ভিডিওটাতে কি? সবকটা ভিডিও, তিনটে ভিডিওতে আমার কোনো কিছু নেই। আজকেও আবার বিহার থেকে ফোন করেছিল, ঝাড়খণ্ড থেকে ফোন করছে, অনেকের কাছে নাকি মেসেজ দেরিতে যাচ্ছে, কিন্তু বেল আইকন মানে নোটিফিকেশনটা দেরিতে যাচ্ছে যাচ্ছে। এখন বলছিলাম যে তোমার কাছে তো নেই, আজকে আবার শুট হবে, সেই পায়রা যদি দেখতে পারো ওই এক ঘন্টা দেড় ঘন্টা টাইম থাকবে তার মধ্যে নিতে পারলে নিতে পারো। পায়রা তো অল্প আছে এখন দেওয়ার, সব আছে। আমার আরেকটা বাড়িতে আছে, ওখান থেকে নিয়ে আসতে হচ্ছে, কারণ ওখানে বাড়ি ভাঙবে। আচ্ছা, আর অন্য লোকের বাড়িতে তো অত বেশি গ্রিন রাখা যায় না। আচ্ছা আচ্ছা, ওদের বাড়িতে এরকম তিনতলা বাড়ি, ছাদে একটা ফ্ল্যাটের ঘর আছে, বড় ঘর, ওর মধ্যে রাখা আছে, আমি ওখান থেকে নিয়ে এসে নিয়েছি দিচ্ছি। সব তো আর একবারে ভিডিওতে দেখা যায় না, পরে যারা দরকার ফোনে ফোন করবে, আমি দেখিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স আপনারা শুনলেন, তো এই ভিডিওতে আমি কিছু পায়রা দেখাচ্ছি, আরও ওনার কাছে কিছু পায়রা রয়েছে, আর সব দেখাতে গেলে আমার ভিডিও অনেকই বড় হয়ে যাচ্ছে। আপনাদের অনেকেরই এটা অবজেকশন থাকছে যে এত বড় ভিডিও, এটার একটা কারণ আছে, কারণ আমি ডিটেলসে প্রপার দেখাই যেটা সবাই সচরাচর দেখাতে চায় না, কারণ আমি মনে করি আপনাদের কষ্টের পয়সা আর আপনারা বিশ্বাস করে ভরসা করে পায়রা কিনছেন, অনলাইনে আপনারা পায়রা বুকিং করছেন, তো আমি মনে করি প্রপার জিনিসটা দেখানো উচিত। তবু আমি এবারে চেষ্টা করব একটু শর্টে দেখানোর, আর যে কটা পারবো এই ভিডিওতে দেখাচ্ছি। কোনো পায়রা যদি বাকি থাকে তো ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমি ছবি পাঠিয়ে, আর ওনার কন্ট্যাক্ট নাম্বার আলাদা আর হোয়াটসঅ্যাপ নাম্বার আলাদা নিচে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন, এই নাম্বারটাতেই ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। তো এবারে কী কী পায়রা আছে? এবার আছে কিছু আন্দ্রা লালশিরা আছে, আচ্ছা লালশিরা আছে, রেগদার আছে, আচ্ছা মালবাই আছে, ম্যাড্রাস আছে, এরকম অনেক ধরনের আছে। তারপর পালসার ব্রিড রয়েছে, পালসার পালসার পায়রা আছে, তারা দেখলেই বুঝতে পারবে কারি, আমি তার নাম বলতে চাইছি না, দেখলেই বুঝতে পারবে। ছাপকার একটা ফটকার এক পেয়ার আছে, সেটাও লোকে দেখলেই বুঝতে পারবে কার ই আছে পায়রা না আছে। নিশ্চয়ই নিশ্চয়ই। তো এখানে অনেকগুলো পায়রা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আর ম্যাক্সিমাম সবই মনে সেট ব্রিডিং পেয়ার না? সব সব ব্রিডিং পেয়ার, কারো ঘরে বাচ্চা আছে, কারো ঘরে ডিম আছে, যদি ভয় থাকে যে ডিম পারবে না এই পারবে না, ডিমও আছে, ডিম সমেত নিয়ে যেতে পারে, বাচ্চা আছে, বাচ্চা সমেত নিয়ে যেতে পারে, নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো আপনারা শুনলেন উনি কি বললেন, এই পায়রাগুলো আছে, প্রপার আমি দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখুন। এক পেয়ার মালবাই আছে, কিছু আন্দ্রা আছে, পালসার আছে এবং ফটকা লাইনে পায়রা আছে। তো ভিউয়ার্স দেখুন, ফার্স্ট একটা ম্যাড্রাস জোড়া দিয়ে শুরু করছি। এটা কি ম্যাড্রাস আছে? এটা ফুলশিরা ম্যাড্রাস পায়রা। আচ্ছা নর, ফুলশিরা ম্যাড্রাস নর। আচ্ছা পরটা একবার একটু দেখিয়ে দাও, পরটা কেঁচি আছে, নমা পর দশ পে পরের থেকে বড় আছে দেখে নিন, আর একটা পরের সাথে একটা পর পুরো মেলানো, আর দুমটা বন্ধ দুম, পুরো বন্ধ দুম, স্ট্রাকচার দেখে নিন, ভি শেপ স্ট্রাকচার পুরো। আকাশটা রোদ্দুর এবং মেঘলা মেশানো, সকালে বৃষ্টিও হয়েছে, তো তার মধ্যেই আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনার চোখটা দেখুন, এটা নর না মাদা? এটা মাদা, মাদা আগেরটা নর ছিল। চোখটা দেখুন একবার, খুবই ভালো কোয়ালিটির চোখ আছে, বাহ। পরটা দেখে নিন আপনারা, পরের কোয়ালিটি, এটা মাদি রয়েছে ফিমেল, এটা নর আছে আর এটা মাদি, ঠিক আছে। আর এখানে আরেকটা পেয়ার আছে সেটাও বলছি, এটাও ম্যাড্রাস জোড়া। আচ্ছা এই পায়রা জোড়াটার দাম কত রেখেছো? এটার দাম রেখেছি 3000। 3000 টাকা, তাই তো? এইটা নর আর এইটা মাদি, মাদি স্ট্যান্ডিংটা দেখে নিন, স্ট্রাকচার বডি শেপ কোয়ালিটি, এটার প্রাইস আছে 3000 টাকা, চ্যানেল থ্রুতে এলে একটু নেগোসিয়েবল হয়ে যাবে। আর এটা একজোড়া ম্যাড্রাস আছে দেখে নিন, এই খাড়ান স্ট্যান্ডিংটা দেখুন, আরও অনেক পায়রা আছে, সব পায়রা ডিটেলসে দেখাতে গেলে একটু সমস্যা হয়ে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। স্ট্যান্ডিং দেখুন, এই পায়রা মোটামুটি উড়ান কত আছে? 6 ঘন্টার উপরে উড়ান আছে। 6 ঘন্টা প্লাস নর্মাল দানা পানি? নর্মাল দানা পানি 6 ঘন্টা প্লাস নর্মাল দানা পানি। চোখটা আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখে নিন, এইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদার চোখ, চোখটা আপনারা দেখে নিন। আরও কিছু পায়রা জোড়া সেট পেয়ার বিক্রি আছে, আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনাদের আমি পায়রাগুলো দেখাচ্ছি এক এক করে। এটা মালবাই পায়রা,
আচ্ছা ভিউয়ার্স চোকটার আপনাদের একটা ক্লিপ দেখাচ্ছি, আপনারা ক্লিপটা দেখে নিন ভালো করে। এই পায়রাগুলো স্ট্যান্ডিং দেখুন। আচ্ছা এই পায়রা উড়ান কতক্ষণ আছে মোটামুটি? 7 ঘন্টা আপ আছে এগুলো। 7 ঘন্টা আপ? হ্যাঁ 7 আওয়ার্স আপ আছে পায়রার। এটা প্রাইস কত রেখেছো? এটার প্রাইস 4000 টাকা। 4000 টাকা 4000। কালসিরা মালওয়া এরকম ফার্স্ট টাইম আমিও দেখলাম। চোকটা আপনারা একবার ভালো করে দেখে নিন। সবার আগে দেখুন পায়রাটার ডানা কেমন ভাইব্রেট করছে। পায়রাটার ডানা ক্যাঁচি ছিল আর একটু স্নানেরও দরকার আছে, কিন্তু পায়রার কোয়ালিটি খুব ভালো। পায়ে দেখুন নাম দিয়ে রিংও পরানো আছে পায়রার পায়ে, সিরিয়াল নাম্বার দিয়ে রিং পরানো রয়েছে। এটা কি আছে, আন্ধ্রা? হ্যাঁ আন্ধ্রা। আন্ধ্রা লাল শিরা তাই তো? আন্ধ্রা লাল শিরা জোড়া। ডিম বাচ্চা ওকে আছে? হ্যাঁ ঘরের বাচ্চা আছে, যে আসবে বাচ্চা সময় দিয়ে দেবো। আচ্ছা ঘরে বাচ্চা আছে, বাচ্চা ফ্রি পাবে তাই তো? হ্যাঁ ফ্রি পাবে, দুটো বাচ্চা আছে দুটোই ফ্রি পাবে। এই জোড়াটা যিনি কিনবেন তাকে উনি বাচ্চাটা ফ্রি দিয়ে দেবেন, দুটো বাচ্চা। ভিউয়ার্স আরেকটা জিনিস দেখে নিন, নর পায়রাটার পায়ে একটুখানি ডিফেক্ট আছে কিন্তু বাচ্চাতে কোনো অসুবিধা নেই। যেটা উনি বললেন যে বাচ্চা উনি ফ্রি দেবেন, তাহলে আপনি বুঝতেই পাচ্ছেন যে ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না। পায়রার উড়ান কতক্ষণ আছে তা মোটামুটি? সারাদিন এই পায়রার বাচ্চা উড়ান আছে। সারাদিন? সারাদিন আছে। বাহ, অন ক্যামেরা বলছো কিন্তু? একদম সারাদিন তো উড়ান আছে। এবার যদি তার বাড়িতে এর সঙ্গে সাপোর্ট দেওয়ার মতন লোক না থাকে, একটা বাচ্চা তো সারাদিন উড়বে না। সে তো নিশ্চয়ই, তাকে ট্রেনিং দিতে হবে, তাকে করতে হবে, তাহলে পায়রা সারাদিন উড়বে। যেমন মাদির ভাইব্রেশন ডানার তেমন নড়ে। ফার্স্টে আপনাদের নড়ের দেখালাম ভাইব্রেশনটা, এবার মাদি দেখুন। কিন্তু পায়রা এখন মল্ডিংয়ে আছে, মানে ক্রুজ করছে। আপনারা পরগুলো দেখে বুঝতে পারছেন, দেখুন নতুন পর আসছে। যারা পায়রা চেনেন আশা করি আপনাদের আর বলার কিছু নেই। এবার চোখটা আপনাদের ধরে দেখাচ্ছি, দেখে নিন বিবাস। আন্দ্রা যে নটটা তার চোখটা আপনাদের দেখাচ্ছি, এটা লাল শিরা আন্দ্রা। আকাশ ভাই যেটা বললো যে পায়রার বাচ্চা সারাদিন ওড়ে, কিন্তু তার পেছনে কিছু মানে সেরকম ফুড সাপ্লিমেন্ট সেগুলো দিতে হবে, সাপোর্টটাও দিতে হবে। আশা করবো এতে নিরাশ হবেন না। আর এর আগে উনি আমার চ্যানেলের থ্রুতে যা যা পায়রা দিয়েছেন, যত কাস্টমারকে পায়রা দিয়েছেন সবার কাছ থেকে ভালো রিপোর্টই পাওয়া গেছে। দেখে নিন চোখটা কীরকম ফ্ল্যাকচুয়েট করছে, আপনারা একবার দেখুন। হালকা বডির পায়রা তাই তো? একদম হালকা। আচ্ছা অনেকে ধরে ভাবেন পায়রা শুকো হয়েছে বা এই ধরনের কিছু নয়, এই জেনারেশনটা এরকম, এই জাতটা এরকম। আর পায়রা ক্রুজ করছে কিন্তু নতুন পর আসছে, দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির পর আসছে। পায়রা একটু স্নানের দরকার, উনি যেহেতু খোপের ভেতর পায়রা রাখেন সেই জন্য একটু ময়লা হয়ে গেছে। আপনারা একটু স্নান দেবেন, পায়রা একদম ফ্রেশ হয়ে যাবে। খুবই বাচ্চা আছে বলে এই জন্য অবস্থা হয়েছে। যার এই জেনারেশনে পায়রা তার নাম এবং সিরিয়াল নাম্বার দিয়ে ট্যাগও পড়ানো আছে। আর পাঞ্জা আপনারা দেখে নিন, এই পাট আপনাদের একবার তাও দেখিয়ে দিচ্ছি, কিন্তু ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। আগে যে দুটো বাচ্চা আছে সেই দুটো বাচ্চাও আপনাদের দেখাবো। এবার মাদির আই ক্লোজ আপ দেখে নিন আপনারা, হেডশেপটাও দেখুন। আশা করি দেখলে বুঝতে পারছেন কীরকম চোখের পায়রা, হলদে চোখের পায়রা। আর মনির পাশে দেখুন একটা লেন্স আছে। আকাশ ভাই যেটা বললো যে এর বাচ্চা সারাদিন কিন্তু উড়বে, কিন্তু তাকে সেরকম ট্রিটমেন্টও করতে হবে। যেটা উনি বললেন যে এই আন্ধ্রা লাল শিরা পেয়ারটা যদি কেনেন আপনাকে বাচ্চা উনি ফ্রি দিয়ে দেবেন, আর এর যে বাচ্চা আছে সারাদিন ওড়ে। ভিউয়ার্স দেখুন একজোড়া রেগদার দেখাচ্ছি, আপনারা রেগদারের চোখটা দেখুন, পায়রার হেডশেপটা দেখুন। চোখটা জুম করে দেখাচ্ছি, দেখুন এবার রেগদার চোখ কিনা দেখে নিন। এরকম রেগদার কিন্তু চট করে সচরাচর দেখা যায় না, সুপার অসম কোয়ালিটির পায়রা আছে। এটা হচ্ছে নর পায়রাটা যেটা এখন আপনাদের দেখালাম। পায়ে দেখুন ট্যাগ পরানো আছে, এটাও যার ঘরে পায়রা তার ট্যাগ লাগানো আছে পায়ের মধ্যে। ওস্তাদের ঘরে জেনারেশন যেটা উনি বলছিলেন ভিডিওর প্রথমেই। যদি কোনো রকম কনফিউশন থাকে ডাইরেক্ট ওনার সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদের পায়রা সম্পর্কে ডিটেলস বলে দেবেন। আর পাঞ্জা দেখুন পিওর জামুনি পাঞ্জা। আমি সবসময় চেষ্টা করি পায়রার যে কোয়ালিটিগুলো থাকে সেই কোয়ালিটি দেখাবার। পায়রা পর দেখুন উড়ে উড়ে চলে গেছে, কারণ যারা পায়রা উড়ান তারা দেখলে বুঝবেন নতুন পর আসছে। দেখুন পায়রা কিন্তু ক্রুশে আছে, হয়তো একটুখানি ডিস্টার্ব আপনারা দেখছেন। ক্রুশ কমপ্লিট হয়ে গেলে পায়রা গেট আপ চেঞ্জ হয়ে যাবে। এই পায়রা কিন্তু উড়েছে, উড়েছে না পায়রা? হ্যাঁ অন্ধ দুম আর কালদুমা জেনারেশনের পায়রা আছে, সুপার কোয়ালিটি রেগদার। দেখেছেন বডির শেপটা আপনারা একবার লক্ষ্য করুন, সুপার কোয়ালিটি, প্রচণ্ড ছটপটে পায়রা, হাতে থাকছে না। এতক্ষণ তো আপনারা নটটা দেখলেন, এবার ফিমেলের চোখটা দেখুন। ফিমেলের চোখটা দেখে আপনাদের কী মনে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এই পায়রাটা আপনাদের কেমন লাগলো। চোখটা দেখাচ্ছি দেখুন জুম করে, চোখ দেখুন আপনারা, দুর্ধর্ষ কোয়ালিটির চোখ আছে। আপনাদের সবার কাছে অনুরোধ করব, যারা পায়রা চেনেন বা পোষেন, যারা ভালো পায়রা খুঁজছেন, অবশ্যই তাড়াতাড়ি এই পায়রাটা কালেক্ট করার চেষ্টা করুন। কারণ হাতে কাঁপছে না? হাত কাঁপ কাঁপিয়ে দিচ্ছে, প্রচণ্ড ভাইব্রেশন। ওই যে নটটা রয়েছে, নড়ের থেকে মাদি ভাইব্রেশন আরও বেশি। হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন, কারণ আকাশ ভাই ধরে আছে, সে এটা অনুভব করতে পারছে যে পায়রাটা ভাইব্রেশন কীরকম আছে। পায়রাটা কালপোড়া পায়রা আছে। এবার দেখুন ডানা ভাইব্রেশনটা দেখুন, এখানটা লক্ষ্য করুন আপনারা, দেখুন কীরকম ভাইব্রেট করছে। এটা মাদা পায়রা, এত ভাইব্রেশন খুব কমই দেখা যায়। এর আগে নাগের বাজারে একজনের ভিডিও বানিয়েছিলাম, তার কাছে এরকম আন্ধ্রা পায়রা ছিল। এটা হচ্ছে রেগদার ম্যাড্রাস, কালদুমা জেনারেশনের ম্যাড্রাস, 16 ল্যাজের পায়রা। এই পায়রা উড়েছে, পরটা দেখুন কালপোড়া জেনারেশনে আছে। আর এখানে পরটা লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝে যাবেন কী কোয়ালিটির পায়রা আছে।
দুম দেখুন, কাল দুমা দুমের পায়রা আছে, আমি একটু খুলে দেখাচ্ছি। এটা কিন্তু বন্ধ দুমের পায়রা, আমি আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন দুমটা পুরো বন্ধ। আর আকাশ ভাই আমার চ্যানেল থ্রুতে যাকে যাকে পায়রা দিয়েছে এখনও পর্যন্ত কারো বদনাম হয়নি। এবার কেউ যদি ইচ্ছাকৃত তার বদনাম করতে চায় সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু অনেক চিন্তা করেই পায়রা দেয়, কারণ কখনোই চায় না যে আমার বদনাম হোক। কারণ আমি ফার্স্ট তাকে সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসি, ইউটিউবে নিয়ে আসি, সে আমারই কাস্টমার ছিল। চোখটা আপনাদের আবার দেখাচ্ছি, এই চোখ বারবার দেখার সুযোগ হয় না। এই ভিডিওটা ভালো করে দেখুন, আশা করি এই পায়রাগুলো আপনাদের পছন্দ হবে। দেখুন ভিউয়ার্স, মাদি পায়ও রিং লাগানো আছে, কিন্তু এগুলো ব্রিডার পায়রা, বক্সে বেতো ছিল বলে একটু ময়লা হয়ে গেছে, তার জন্য ক্ষমা চাইছি। পায়রা একটু স্নান পেলে বা রিংটা একটু পরিষ্কার করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানটা আপনারা দেখছেন, দেখুন আপনাদের জুম করে দেখাচ্ছি, এখানে রিংটা দেখুন, এখানে যে অনার অরিজিনাল যে অনার তার নাম লেখা আছে, সেই ঘর থেকে উনি কালেক্ট করেছিলেন। আর পাঞ্জাগুলো দেখে নিন, পুরো জামনি কড়া পাঞ্জা, পুরো একেবারে দেখে নিন, পুরো কড়া পাঞ্জা আছে, ভালো করে দেখুন। ভাইব্রেশনটা দেখুন একবার ভিউয়ার্স, এটা ফিমেল আছে, ফিমেলের ভাইব্রেশন আর স্ট্যান্ডিংটা দেখুন, কত সুন্দর কোয়ালিটির পায়রা, সেট পেয়ার, পায়ে রিংও পরানো আছে, ভালো করে দেখুন। একই ঘরের পায়রা, পায়রা ভাইব্রেশনটা দেখুন, ফিমেলের স্ট্যান্ডিংটা দেখুন, এইসব পায়রা বারবার পাওয়া যায় না। কত দাম রেখেছো এটা? 6000 জোড়া আছে পায়রার। চ্যানেল থেকে এলে একটু কম হবে তো, নেগোশিয়েবল? এগুলো কিন্তু একটু হাই কোয়ালিটির পায়রা আছে, আপনারা বুঝে ওনার সাথে যোগাযোগ করবেন, উনি কমেও পায়রা দিচ্ছেন। এলো কিন্তু আমাদের নাম করা কিছু ওস্তাদ আছেন, তাদের ঘরের পায়রা, উনি নাম নিতে চাইছেন না, কারণ উনি চাইছেন ওনাকে দেখে যেন লোকে পায়রা কেনে, কারো নাম করে উনি পায়রা সেল করতে চান না। ওনার পায়রার কোয়ালিটি দেখবেন, তারপরেই ওনার সাথে যোগাযোগ করবেন। আকাশ ভাই আমাদের এক জোড়া পায়রা দেখাচ্ছেন, আপনারা ভালো করে দেখুন। এটা কিন্তু একজন আমাদের কলকাতার নামী ওস্তাদের ঘরের জেনারেশন, কিন্তু উনি নাম নিতে চান না। আপনারা পায়রা দেখুন, পায়রার কোয়ালিটি দেখে যদি পছন্দ হয় তবেই ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। এটা কী জেনারেশনের পায়রা আছে? পালসার। এটা পালসার? হ্যাঁ, পালসার ব্রিড। বাহ, এত সুন্দর কোয়ালিটির পালসার ব্রিড আমি চোখে দেখছি, আমারও পায়রাটা দেখে খুব ভালো লাগলো। চোখটা আপনারা দেখুন, চোখটা দেখে আপনারাই বলবেন এটা পালসার কি না, অরিজিনাল কি না। অনেকে নেগেটিভ কমেন্টও করছেন যে খারাপ পায়রা বা ডুপ্লিকেট পায়রা, আমি কিন্তু সব কিছু অন ক্যামেরাতেই দেখাই, ভালো মন্দ আপনারাই বিচার করবেন। আর হেডশেপটা আপনারা দেখুন, আবার এখান থেকেও দেখাচ্ছি, আপনারা হেডশেপটা দেখে নিন, চোখের পট্টি দেখুন, সুপার কোয়ালিটির পায়রা আছে, ডানা ক্যাঁচি আছে, কিন্তু আপনারা দেখে পরে কোয়ালিটি বুঝতে পারবেন কী কোয়ালিটির পায়রা। এরকম ঝটকা মারছি আপনারা দেখুন, এর আগেও যে কটা পায়রা আমরা দেখেছি প্রত্যেকটাই আউটস্ট্যান্ডিং কোয়ালিটির পায়রা ছিল, পুরো বন্ধ দুম, কালদুমা জেনারেশন, পালসার ব্রিড। দেখুন ভি শেপ স্ট্রাকচার, পুরো প্রচণ্ড শক্তিশালী পায়রা, যেটা আকাশ ভাই আমাকে বলছেন পায়রাটা ধরে রাখা যাচ্ছে না। ভি শেপ স্ট্রাকচার, পুরো বন্ধ দুম, ভালো করে দেখুন পাঞ্জা, দেখুন পিওর জামুনি পাঞ্জা, একদম পিওর জামুনি পাঞ্জা, সুপার কোয়ালিটি পিজন। জুম করে আরও দেখাচ্ছি আপনারা ভালো করে দেখুন, এখন যে নটটা আপনাদের দেখালাম এটা হচ্ছে তারই মাদি, পালসার মাদি, দেখে নিন। চোখটা জুম করে দেখাচ্ছি, ভালো করে দেখুন চোখের গঠন, চোখে আবার ভোকাল লেন্সও আছে, একদম জুম করে দেখাচ্ছি। এত ডিটেলসে কেউ ভিডিও বানায় না, এত ডিটেলসে ভিডিও বানাতে প্রচুর পরিশ্রম হয়, প্লিজ রিকোয়েস্ট রইল সবাইকে একটা লাইক অবশ্যই করবেন। পুরো ভি শেপ স্ট্রাকচার, ছোটো হাড্ডির পায়রা আছে, বন্ধ দুম। আচ্ছা, এর পেট থেকে কালদুমা বাচ্চা বেরোয়? হ্যাঁ, কালদুমা বাচ্চা বেরোয়, বাচ্চা বেরোয় 2-4 লেট ফাটা থাকে, কিন্তু ব্লাড হচ্ছে পালসার, তাই তো? উড়ান কতক্ষণ আছে পায়রা? এই উড়ান আছে 8 ঘন্টা আপ আছে, উড়ান 8 ঘন্টা আপ আছে। দেখে নিন এবার পায়রার জোড়াটা, আর মাদিটার হেডটা দেখে মনে হবে যে কোনো ডিফেক্ট আছে, অ্যাকচুয়াল না, মাদিটাকে অনবরত ঠুকরাচ্ছে, কারণ মাদিটা আবার ডিম পারবে, আর এটা ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, পুরো টপ ক্লাস কোয়ালিটির পালসার ব্রিড, 5500 পেয়ার। দেখুন মাদির ডানায় ভাইব্রেশনটা দেখে নিন, একদম ছোটো হাড্ডি, জামুনি পাঞ্জা, যারা পালসার পায়রা করেন বা পালসার চেনেন তারা বুঝবেন, এটা কিন্তু একজন বড় ওস্তাদের ঘরেরই পায়রা। আকাশ ভাই নাম নিতে চাইছেন না, আপনারা নিজেরা দেখে তবে ওনার সাথে যোগাযোগ করবেন, দেখলেই বুঝবে কার কী কার। যারা পায়রা চেনেন তারা দেখলেই বুঝে যাবেন এটা কার ঘরে জেনারেশনের পায়রা আছে। দেখুন আপনারা কাটা ডানা নিয়ে পায়রাগুলো কোথায় চলে গেছে, এই পায়রাগুলো কিন্তু সেল আছে, আপনারা দেখুন ভিডিওটা, সামনে কত উঁচু বিল্ডিং, আপনাদের আমি জুম আউট করে দেখাচ্ছি, দেখুন এটা কত উঁচু বিল্ডিং, কোথায় বসে আছে, দেখুন কাটা ডানা নিয়ে কোথায় গেছে। এবার বুঝতে পারছেন পায়রার কী কোয়ালিটি, ম্যাক্সিমাম লোকের ডানা কাটা থাকলে পায়রা নিচে পড়ে যায়, বেড়ালে মারে বা রাস্তায় কুকুরে মেরে দেয়, আর এনার পায়রা দেখুন কোথায় গিয়ে উঠে গেছে। দেখুন লালশিরা আন্ধ্রা, ডানা ভাইব্রেশনটা দেখুন, সুপার ভাইব্রেশন, ভাইব্রেশন দেখুন, পিওর লালশিরা আন্ধ্রা ম্যাড্রাস, যেটা এই মুহূর্তে সবার প্রিয়, সবার পছন্দ, সুপার। মাদির ভাইব্রেশনটা দেখুন কীরকম ভাইব্রেশন করছে, টপ কোয়ালিটির জোড়া ফর সেল, পিওর আন্ধ্রা লালশিরা, 2 জোড়া লালশিরা আন্ধ্রা বিক্রি আছে। আপনারা অনেকে চাইছিলেন লালশিরা আন্ধ্রার জন্য, তো এখানে দেখুন টপ ক্লাস পেয়ার সেল আছে। এগুলো ডিম বাচ্চা ওকে আছে তো, দেখে নিন নরটা, দেখুন এটা হচ্ছে নর, হচ্ছে মাদি, এখানে 2 পেয়ার আছে, এটা আরেক পেয়ার আছে। তো ভিডিওটা আমি একটু শর্টে বানাবার চেষ্টা করব, কারণ খুব জোর বৃষ্টি আসছে, তো যতটা পারছি তাড়াতাড়ি দেখাচ্ছি।
কোনো রকম যদি সন্দেহ থাকে, কোনো সমস্যা থাকে, আপনারা ডাইরেক্ট আকাশ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে দুজোড়া সেট ব্রিডিং পেয়ার আছে, আর পায়রাগুলোকে একটু স্নান দিতে হবে, এখন মল্ডিং বা ক্রুশের টাইম, তার জন্য একটু ময়লা হয়ে গেছে। দেখে নিন, নটটা দেখাচ্ছি যে দু পেয়ার, তার মধ্যে নটটা একটা দেখাচ্ছি, আপনারা দেখুন পিওর আন্ধ্রা লালশিরা। চোখটা আপনাদের দেখাচ্ছি, আকাশটা একটু মেঘলা হয়ে গেছে, ঘন কালো মেঘ এসছে, তার জন্য ক্ষমা করবেন। তার মধ্যেও আপনাদের দেখাবার চেষ্টা করছি, আপনারা ভালো করে চোখটা দেখুন, সুপার কোয়ালিটি পায়রা, পিওর আন্ধ্রা লালশিরা। পরটা ক্যাঁচি আছে, দেখুন গলা পুরো লালশিরা, মানে পরে কোয়ালিটির আপনারা দেখে নিন, নওয়া পর কিন্তু বড় আছে। পায়রা এতটাই শক্তিশালী, হাতে ধরে রাখা যাচ্ছে না, দেখুন আমাকেও সাপোর্ট দিতে হবে পায়রাকে দেখাবার জন্য। এই দেখে নিন লালশিরা, বন্ধ ধুম, সুপার কোয়ালিটির নড় আছে, নড়ের যে জেনারেশন মারাত্মক আছে, আর মাদির ডানার ভাইব্রেশন সেরকম। পাঞ্জা দেখে নিন, পিওর জামুনি পাঞ্জা, একদম পিওর জামুনি পাঞ্জা, এর ওপর আর কিছু বলার নেই, পুরো ডিটেলসে দেখাচ্ছি আপনাদের অন ক্যামেরায়, ভালো করে দেখে নিন। দেখুন আরেকটা নড়, ফার্স্টে একটা নড় দেখালাম, নড়গুলো দেখাচ্ছি, মাদিটা আমি ডাইরেক্ট ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ খুব জোর বৃষ্টি আসছে। চোখটা আপনারা দেখুন, এই নড়টা কেউ কারোর থেকে কম যায় না, পিওর লালশিরা আন্ধ্রা। এটা কোথাকার পায়রা আছে? মঙ্গলগিরি লালশিরা আন্ধ্রা। আপনারা দেখুন মঙ্গলগিরি পায়রার প্রচণ্ড ডিমান্ড আছে, এর আগে একটা ভিডিও আপলোড করা হয়েছিল, ওই পায়রাটা সবার আগে সেল হয়ে যায়। এবারে মঙ্গলগিরি আন্ধ্রা লালশিরা দেখানো হচ্ছে আপনাদের। এই পায়রাটার পর দেখে নিন, পায়রা ক্যাঁচিতে ছিল, আবার ক্রুশ করছে। পরে কোয়ালিটি দেখে নিন, সুপার টপ ক্লাস কোয়ালিটি পায়রা দিচ্ছেন আকাশ ভাই। পায়রার দুমটা দেখুন, পুরো বাঁধানো দুম, দেখতে পাচ্ছেন আন্ধ্রা পায়রা পুরো বাঁধানো দুম। আর অনেকেই প্রশ্ন করছেন কি আমরা হাত দিয়ে বেঁধে রেখেছি কি হাত দিয়ে চেপে রেখেছি, দেখুন এভাবে না ধরলে পায়রা হাতে ধরে রাখা যাচ্ছে না, এত ছটপটে পায়রা। ইউটিউবের কিছু রুলস এবং রেগুলেশন আছে, সেগুলো কিন্তু আমাদের মানতে হয়। তার জন্য বলবো, যদি আপনাদের কোনো সমস্যা হয় বা বুঝতে অসুবিধা হয়, আপনারা সরাসরি ওনার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন। দেখে নিন পায়রা পায়ে ট্যাগ লাগানো আছে, পাঞ্জাতে যে ছোটো ছোটো পর থাকে এটাও কিন্তু রয়েছে, এটা কিন্তু একটা অরিজিনাল আন্ধ্রা পায়রার প্রধান পরিচয়। বৃষ্টির জন্য তাড়াতাড়ি আপনাদের শ্যুট করে দেখাচ্ছি, দেখুন দু পেয়ার সেল আছে, এক জোড়া লালশিরা আন্ধ্রা পাওয়াই মুশকিল হয়ে যায়, সেখানে দু পেয়ার লালশিরা উনি আন্ধ্রা সেল দিচ্ছেন। এটা মাদিগুলো লালশিরা আন্ধ্রা জেনারেশনের পায়রা, ওই ব্লাডেরই জেনারেশনের পায়রা। আর এই মাদিটার প্রচণ্ড ভাইব্রেশন আছে, যার ব্লাড বা যার জেনারেশনের পায়রা, এখানে কিন্তু রিংও পরানো আছে, দেখে নিন, হচ্ছে ফিমেল, প্রচণ্ড ভাইব্রেশন ফিমেলটা। এদের বাচ্চা মোটামুটি উড়ান কতক্ষণ আছে? সাত ঘন্টা আপ, মানে 7-8 hours ফ্লাইং টাইম, তাই তো? ভালো করে আপনারা দেখে নিন, ডিম বাচ্চা ওকে আছে তো? কত প্রাইস রেখেছো জোড়া? এগুলো যদি কেউ মানে 6000 করে পেয়ার রেখেছে দুটো, এক একটা পেয়ার 6000, এবার দুটো যদি কেউ একসঙ্গে নেয় তখন একটু কম করে আমি দেবো। আচ্ছা, দেখুন এই ফিমেলটাও কিন্তু ভাইব্রেট করছে। পায়রাগুলোকে একটু স্নান দিতে হবে, আর এখন ক্রুশের টাইম। আপনারা চাইলে আমার চ্যানেলে ভিডিও আছে, পিজন মল্ডিং টিপস পার্ট 1, 2, 3, আপনারা দেখে নেবেন। চাইলে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, যে এই টাইমে পায়রাদের যে কেয়ার করতে হয়, যে ট্রিটমেন্ট মেডিসিন পুরো দেখানো আছে, যাতে ভালো পর আসে। পায়রার বডিতে এই সময় একটু পেনও থাকে, ব্যথা থাকে, সেই ব্যথা যাতে না হয় তার জন্য রেমেডি বলা আছে, আপনারা দেখে নিতে পারেন। উনি যেটা বললেন, যদি দুজোড়া একসাথে নেন তাহলে প্রাইস একটু কম করে দেবেন। এগুলো কিন্তু লালশিরা আন্ধ্রা মঙ্গলগিরি লাইন, পুরো সেট ব্রিডিং পেয়ার, তাও আবার পায়ে ট্যাগ লাগানো। যারা নিতে ইন্টারেস্ট থাকবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ওনার পায়রা কিন্তু পড়ে থাকে না। দেখে নিন ভিউয়ার্স, এখানে জোড়াটা বসেও আছে, ডিম দেবে, লালশিরা আন্ধ্রা পায়রা পুরো রেডি টু ব্রিড। যারা নিতে ইন্টারেস্ট থাকবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখে নিন পুরো সেট ব্রিডিং পেয়ার, তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এই পায়রা কিন্তু থাকবে না। এর আগে যা ভিডিও বানিয়েছিলাম উনি নিজে বলেন, 1 ঘন্টা হাইস্ট লেগেছিল, 5 ঘন্টা সব পায়রা সোল্ড আউট হয়ে গেছে। কারণ যারা পায়রা চেনেন তাদের আর আলাদা করে পায়রা চেনাবার দরকার পড়ে না। ভিউয়ার্স, আরেক পেয়ার আন্ধ্রা আছে, একটু ছোট সাইজের নড় আন্ধ্রা কালশিরা, প্রচণ্ড ভাইব্রেশন আছে, আমাকে দেখে ভয় পাচ্ছে, এই দেখুন ভাইব্রেশন করছে পায়রাটা, ছোট হাড্ডির পায়রা, এটা জোড়া আন্ধ্রা কালশিরা পায়রা। এটা কত দাম আছে? এটা 5,500 টাকা, 5,500। বৃষ্টির জন্য তাড়াতাড়ি বানাচ্ছি আর ধরে দেখাচ্ছি না, যদি কোনো ডাউট বা সন্দেহ থাকে ডাইরেক্ট যোগাযোগ করবেন। নড়ের চোখটা একটু জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, উড়ান বাচ্চা গ্যারান্টি, তাই তো? একদম গ্যারান্টি, নড়ের থেকে মাদি স্ট্যান্ডিং বেশি বড়, কিন্তু নড়টাও কিন্তু খুব ভালো কোয়ালিটির পায়রা, শুষ্ক জামুনি পাঞ্জা আছে, এই হচ্ছে পায়রার কোয়ালিটি, পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই একজোড়া ম্যাড্রাস রয়েছে, পায়রার স্ট্যান্ডিংটা আপনারা দেখুন, সুপার কোয়ালিটি স্ট্যান্ডিং আছে পায়রার। এগুলো কী ম্যাড্রাস আছে? এগুলো নর্মাল আমাদের লোকাল ম্যাড্রাসই, কিন্তু এর বাচ্চা খুব ভালো, ওটা গোল্ডেন আইজের পায়রা, মাদিটা কালদম আর নড়টা হচ্ছে একদম শিরা শিরা, মাদিটা হচ্ছে মানে গোল্ডেন আইস পায়রা, কিন্তু নড়টা শিরা আছে, মাদিটা কালদম আছে, তাই তো? দুজনই ডানার ভাইব্রেশন খুব ভালো। আচ্ছা, হ্যাঁ, নড়ের ভাইব্রেশন আপনারা দেখুন অন ক্যামেরা বয়ে যাচ্ছে, আর দুটোরই জামুনি পা। নড়ের গেট আপ স্ট্রাকচার আপনারা দেখে নিন, এই হচ্ছে নড়ের স্ট্যান্ডিং, ডিম দেবে মাদিটা, মাদিটা ডিম দেবে, তাই না? মাদিটা আপনাদের একটু ধরে শক করে দিচ্ছি, আপনারা দেখে নিন, উনি যেটা বললেন, দেখুন গোল্ডেন আইস পায়রা। আমি আপনাদের ধরে একটু দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কী জেনারেশন আছে, নড়ও সেম চোখ আছে,
নটটা ধরে দেখাচ্ছি না, যদি দরকার পড়ে নরের চোখে ছবিটা আপনারা আকাশ ভাইয়ের থেকে চেয়ে নেবেন। এই হচ্ছে মাদি, আর কিরম লেফট থেকে রাইট, রাইট থেকে লেফট ঘুরছে দেখুন। এই কোয়ালিটি বৈশিষ্ট্য দেখে উনি পায়রাগুলো কালেকশন করেছিলেন। কাটা পর আছে কিন্তু এই নিয়ে প্রচণ্ড ছটপটে, মানে হাতে ধরে রাখা যাচ্ছে না মাদি পায়রা কিন্তু এই কাটা পর নিয়ে। আর এর পরটা দেখুন আবার তিন পর প্রায় সমান আছে, ভালো করে দেখুন মাদির এই মাদিটার তিন পর সমান। আগে যে আমি একটা হোমার পায়রা ভিডিও বানিয়েছিলাম আর একটা ম্যাড্রাস লফটের, সেম কোয়ালিটির পায়রা। আর উইং স্প্যান দেখুন কত বড়। এই পায়রা যখন দোবাজ বাচ্চা দেয় এর পেট থেকে দোবাজ বাচ্চা বের হয়, দোবাজ বের হয়। আরে বাবা, দোবাজ যদি বের হয় তাহলে সারা দিনে বাড়িতে নাববে না, এত উড়ান। হ্যাঁ, এটা গেলবার দোবাজ বেরিয়েছে, আমার এক বন্ধু কেড়ে মেরে নিয়ে চলে গেছে। এই ঘর এই পেট থেকে দোবাজ বাচ্চা বের, একটাই বের, দুটো বেরিয়েছিল, একটা বাঁচাতে পেরেছি, একটাই নিয়ে চলে গেছে। বাহ, পিওর জামুনি পাঞ্জা, একদম পিওর জামুনি পাঞ্জা। আকাশটা মেঘলা রয়েছে, ক্যামেরায় কতটা ধরা যাচ্ছে আমি জানি না, কিন্তু আমি চোখের সামনে থেকে দেখছি পুরো অরিজিনাল পিওর জামুনি পাঞ্জা। দেখুন ভিউয়ার, সেটা বন্ধ দুম আছে, ঠিক আছে, কালদুমা পায়রা, একটা লেজ এখানে সাদা আছে। নরের স্ট্যান্ডিংটা আপনারা দেখুন, মাদি ভাইব্রেশনটা আপনারা দেখুন, পায়রা ভয় পাচ্ছে কারণ আমি বাইরে থেকে এসেছি আউটসাইডার। দেখে নিন মাদি কিরম গেট আপ স্ট্রাকচার, পায়রাটা কিরম ভাইব্রেট করছে, সুপার কোয়ালিটি পায়রা আছে। কত দাম আছে এটা জোড়াটা? 4000 rupees, 4000 taka জোড়া। দেখে নিন পায়রা কোয়ালিটি স্ট্রাকচার, একদম রেডি টু ব্রিড। ডিম দেবে না পায়রা? হ্যাঁ, এই তো বাচ্চা নিয়ে গেছে, এখন ডিম দেবে। আচ্ছা, যাদের পছন্দ হবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, গোল্ডেন আইজের পায়রা যেটা উনি বললেন। লাস্ট এই এক পেয়ার আছে, সেই পেয়ারটা আপনাদের দেখাচ্ছি, পায়রা ডানার ভাইব্রেশনটা দেখুন। আচ্ছা, এটা কি জেনারেশনের পায়রা আছে? এটা ফটকা লাইনের পায়রা। ফটকা? হ্যাঁ। এই পায়রা উড়ান কতক্ষণ আছে? এই উড়ান আছে, মাদিটা উড়েছে 4 ঘন্টা 45 মিনিট, মাদিটা উড়েছে 8 ঘন্টা 45 মিনিট। হ্যাঁ, মাদির উড়ান আছে, নিউজিল্যান্ড লোকের পায়রা এটা। হ্যাঁ, যেটা উনি বলছেন, পায়রাগুলো একটু কুরুষে আছে, একটু স্নান দরকার, একটু ভালো ভিটামিন সাপ্লিমেন্ট অয়েল সিড দরকার, যেরকম আমি বললাম আমার চ্যানেলে ডিসক্রিপশানে দিয়ে দেবো, পিজন মডেলিং টিপস পার্ট 1, 2, 3 দেখে নেবেন। পায়রা গেটা পুরো চেঞ্জ হয়ে যাবে আশা করি ওই ট্রিটমেন্টে। তো কত পেয়ার আছে এটা? এটা 4500 টাকা। 4500? 4500, তাই তো? ফটকা জেনারেশন, ওস্তাদ ঘরের জেনারেশন। আবার বলছি, এগুলো হাটে বাজারে পায়রা নয়, যদি পছন্দ হয় তবেই ওনার সাথে যোগাযোগ করবেন। আর উনি কখনো এর আগেও কাউকে খারাপ পায়রা দেননি, এর আগে যা যা পায়রা দিয়েছেন ভালো পায়রাই দিয়েছেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে বলবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো।